গুড ইভিনিং ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই আনবক্সিং ভিডিও। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার চলে এসেছি। দেখো, আমি অ্যামাজন থেকে যে পারচেস করি সে তোমাদের সঙ্গে সবসময় শেয়ার করি, তাই একটা প্রোডাক্টটা তোমাদের দেখাতে চলে এলাম। এবার খুলে দেখাবো তোমাদের সামনেই এটা আনবক্সিং করছি। সুন্দরভাবে এটাকে প্যাকিং করে পাঠিয়েছে। ও দারুণ! এটা হচ্ছে একটা গোপালের ঝুলা। আমার গোপালকে আমি এই ঝুলার মধ্যে শোয়াবো। এটা এইভাবে সেট করতে হবে। এইভাবে এটাকে লাগিয়ে দিলে গোপাল সুন্দরভাবে এখানে ঝুলা দিতে পারবে। এইভাবে এখানে চেন আছে, এটার সাথে এইটাকে এভাবে এটাকে লাগিয়ে দিতে হবে। আর এটার সাথে এটাকে আংটাটা পরে দিলেই এটা সুন্দর একটা। দেখো, এটাকে আমি এভাবে অ্যারেঞ্জ করে নিয়েছি সুন্দরভাবে। কিছুই না, দুটো এরকম দিয়েছে, সেটা দু জায়গায় লাগিয়ে দিয়েছি। আর একদম রেডি গোপালের ঝুলা, একদম রেডি। এরকম একটা জিনিস আছে, তার জন্য তুমি এইভাবে এটাকে টেনে টেনে গোপালকে ঝুলা ঝুলাতে পারবে। খুব সুন্দর জিনিসটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। গোপালের জন্য একদম পারফেক্ট। ঝুলন যাত্রা, জন্মাষ্টমীতে একদম পারফেক্ট এই প্রোডাক্টটা। গুড ইভিনিং ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি তোমাদের কাছে নতুন একটা চ্যানেল ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো, আমি অ্যামাজন থেকে অনেক কিছু পারচেস করছি। প্রত্যেক দিনই আমি পারচেস করতে থাকি, তাই তোমাদের সঙ্গে সবসময় শেয়ার করতে খুব ভালো লাগে। তাই চলে এসেছি তোমাদের কাছে পারচেস দেখাতে, তোমাদের সঙ্গে শেয়ার করতে, তোমাদের সঙ্গে আড্ডাও মারবো, শেয়ারও করবো, সবকিছুই করবো। তাই আমার কাছে দুটো জিনিস এখন এসছে, এই জন্য আমি এইটাকে আনবক্সিং করবো এখনই তোমাদের সাথে। আর সঙ্গে সঙ্গে তোমাদের সাথে দেখি কি এসছে। ওয়াও! আমি দেখো, এটা একটা দারুণ জিনিস। এটা আমার ছোট্ট বাচ্চার জন্য, একদম ছোট্ট স্মল আমার গোপাল, যাকে আমি নিজে ছোট বাচ্চা, আমার ছোট ছেলে গোপাল। এ দেখো কি সুন্দর একটা মশারি, ঠিক আছে? এর মধ্যে বালিশ আছে, এর মধ্যে সুন্দর সুন্দর গদি আছে। এর মধ্যে তুমি রাত্রিবেলা যখন গোপালকে শোয়াবে তখন এখানে শুয়ে গোপালকে এইভাবে চেনটা টেনে দেবে, আর গোপাল সুন্দরভাবে শুয়ে থাকতে পারবে। যেমন একটা বাচ্চাকে আমরা ছোট বাচ্চাকে যেভাবে আমরা কেয়ার করি, সেইভাবেই আমরা গোপালকে তো নিজের বাচ্চাই মনে করি। তো সেইভাবে বাচ্চাকে কেয়ার করতে গেলে এইরকম প্রোডাক্ট খুব সুন্দর। দেখো, আমি অ্যামাজন থেকে পারচেস করেছি দারুণ জিনিসটা। তোমরা আরেকটা কি সুবিধে এই জিনিসটার মধ্যে, আমি যেটা দেখতে পাচ্ছি তার জন্য আমার এত পছন্দ হয়েছে প্রোডাক্টটা। গরমের সময় কি হয়, পাখা চলে, গোপালের গায়ে হাওয়াটা লাগতে চায় না। এত সুন্দর নেটটার মধ্যে পাখা, মানে হাওয়াটা প্রচন্ড ঢুকবে, গোপাল খুব কমফোর্ট থাকবে এর মধ্যে। খুব সুন্দর, দেখো দারুণ জিনিসটা। এই জন্য আমার এটা খুব ভালো লেগেছে। আর খুব বেস আছে, গোপাল আরামসে শুতে পারবে, এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, মানে ভালো করে শুয়ে জিনিসটাকে ইয়ে করতে পারবে। এত সুন্দর লেগেছে, খুব সুন্দর। গদিটাও খুব সুন্দর, খুব সুন্দর।
কোয়ালিটি দারুণ দারুণ কোয়ালিটি, দেখো দারুণ কোয়ালিটি, মানে এত বেসটাও খুব বড় আর সুন্দর কোয়ালিটি, আর দেখতেও কি সুন্দর না, ভীষণ কিউট একটা জিনিস। মানে আমার তো এত ভালো লাগছে জিনিসটা, কি বলবো, দেখি ইউজ করে কিরকম লাগে, কিন্তু ভীষণ ভালো লেগেছে আমার প্রোডাক্টটা।